নমস্কার বন্ধুরা, নেচার উইথ সুশান্তর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে প্রায় অনেক দিন পর আমি একটা ভিডিও বানাচ্ছি। এর মাঝখানে অনেক কিছুই প্রবলেম হয়েছে, সেইগুলোই আজ বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। এই যে দেখছেন, আজকে সকাল সকাল পাখিগুলোকে কিছু খাবার দিয়েছি, যেরকম রেগুলার দিয়ে আমি ছোলা এবং আজকে রুটিও দিয়েছি সকালবেলা। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা বাচ্চা পাখিও আছে। আস্তে আস্তে করে বাচ্চা পাখিগুলো বড়ও হচ্ছে। প্রবলেম যেটা হয়েছিল, আসলে এখান থেকে অনেকগুলো রিসেন্টলি অনেকগুলো বাচ্চা পাখি মারা গেছে। সে হাঁড়ি নিয়ে কয়েকটা পাখি এখান থেকে মারপিট করেছে, তার জন্য 8খানা বাচ্চা পাখি আমার মারা গেছে। তার মধ্যে 2টো বড় পাখি মারা গেছে, ওদের পেট খারাপ হয়েছিল। এরকম করে প্রায় অনেকগুলো পাখি এবারে ক্ষতি হলো, অনেকগুলো পাখি মারা গেছে। সব থেকে প্রিয় অনেকগুলো 2টো পাখি ছিল, সেই 2টো পাখিও মরে গেছে। একটা হাঁড়ির ভেতরে বাচ্চা ছিল, বাচ্চা সমেত মরে গেছে। এইবারে ভেবেছিলাম কিছু বাচ্চা আমি দিয়ে দেবো, কিন্তু যে হারে এবারে পাখি মারা গেছে, এবারেও মনে হচ্ছে না আর পাখি দিতে পারবো। থাক, পাখিগুলো বড় হোক আমার কাছে। এই বাচ্চাগুলো হাতেই করেই বড় হচ্ছে সব। পাখিগুলোর কালারগুলো খুব সুন্দর, দিতেও ইচ্ছা করছে না। এই দেখুন, এগুলো সবগুলো বাচ্চাগুলো হাঁড়ির থেকে সবে মাত্র বেরিয়েছে। এখন হাঁড়ির মধ্যেও রাখারও সাহস পাচ্ছি না, কারণ মেয়ে পাখিগুলো সেরকমভাবে ফিড করাচ্ছে না বাচ্চাগুলোকে সেরকম, যে সেই জন্য কিছুটা পুষ্টিরও ঘাটতি হচ্ছে পাখিগুলোর মধ্যে। সেইগুলো আমি নিজে হাতে খাবার দিয়ে ওদেরকে সেটা ঘাটতি মেটানোর চেষ্টা করছি। এই যে পাখিগুলো দেখছেন কত আনন্দ করে সব খাচ্ছে। এর আগে আরও ভালো ভালো বেশ কয়েকটা কালারফুল আমার কাছে পাখি ছিল, সেগুলো তো পুরোপুরি আর পাবো না। ওই কালারগুলো মনে হয় না আমি আর পাবো বলে। ওগুলো অ্যাকচুয়ালি ক্রস ব্রিড করা হয়েছিল। আজকে সেরকমভাবে বিস্তারিতভাবে আমার পাখিগুলো নিয়ে কিছু বলবো না। আজকে আমি শুধু দেখাই আপনাদেরকে আমার পাখিগুলোর অ্যাক্টিভিটি। আসুন দেখে নিই।